সবাইকে স্বাগত জানাই লাভ ইউ জিন্দেগিতে। রিয়াংশের জন্মদিনের পর আমরা চলে গেলাম মুনমুনদের বাড়িতে চা খেতে। আর ওখানে গিয়েই দেবলীনাদি বের করলো তার গয়নার সম্ভার। আর সেই গয়নাগুলো আমরা সবাই মিলে পরে অনেকগুলি ফটো তুললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে এরকম গয়নার কালেকশন, তো তাহলে দেবলীনাদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে আনানো অথেন্টিক একদম ইন্ডিয়ান গয়না। শুধু কানের দুলও আছে, আবার কিছু কানের দুল আর গলার নেকলেস সেটও আছে। আর প্রত্যেকটাই বেশ ইউনিক টাইপের। আর আজকে আমি একটা বড় কাজ করলাম। ডিশওয়াশারের কি করে ফিল্টারটাকে ক্লিন করতে হয় ওটা দেখেছিলাম একবার কোথাও ভিডিওতে, কিন্তু নিজে কখনো করিনি। তো আজকে ওগুলো বের করলাম, দেখলাম সত্যিই ওর ভেতরে অনেক নোংরা জমেছিল। আর এগুলো পরিষ্কার করে দিতে দেখলাম ডিশওয়াশারটা আরও বেশি ভালো করে কাজ করছে। খুবই ইজি করা। এই যে ডিশওয়াশারের মধ্যে এখানটায় এটা থাকে, এর ওপরে একটা কাভার থাকে, ওটাই জাস্ট দুটো স্ক্রু থাকে, ওটা খুলে নিলেই তারপরে এই বাকি তিনটে হাত দিয়েই উঠে আসে। ওগুলো সবগুলোকে খুলে একটু ব্রাশ দিয়ে ভালো করে ডিশওয়াশারেরই লিকুইড সোপ দিয়ে একদম ধুয়ে নিলাম। দেখুন কত জমেছে এর মধ্যে। আর এটাও একদম এই যে ফিল্টারটা এখানে থাকে, এটাও বেশ নোংরা থাকে। ওগুলোও ধুয়ে একদম পরিষ্কার করে এই যে এবার লাগিয়ে দিচ্ছি। আবার বোঝো আবার আমাকে হেল্পও করলো লাগাতে, ওর এই স্ক্রুগুলো লাগাতে খুব ভালো লাগে। যাই হোক, অতনু আজকে একটা কস্কো থেকে এই যে পুরো চিকেন এনেছে, অনেক কাজ করেছে বোঝো, এবার এটা খাবে। স্কুল থেকে আজ ফিরে দেখছি এরকম গোঁফ পরে এসছে। স্কুলে ওদের অ্যাপেক্স রান ছিল, তো ওই জন্য ওদেরকে প্রত্যেককে একটা করে গোঁফ দিয়েছে। সবাই দেখলাম বাসে যারা নাম ছিল সবাই এরকম পরে এসেছে। ওর এই গোঁফ দেখে মনে হচ্ছিল যখন গোঁফ চুরি কবিতাটা সরস্বতী পুজোয় বলেছিল ওকে এরকম একটা গোঁফ পরিয়ে দিলে ভালো হতো। গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। কয়েকটা জিনিস রিটার্ন করার ছিল, ওগুলো অ্যামাজন গোতে দিয়ে আমরা এবার চলেছি লাস্ট মিনিট শপিংয়ে। আর কয়েকটাই মাত্র জিনিসপত্র বাকি আছে কিনতে, ওগুলো আজকে কিনে নেওয়া যাক। এই যে এখানে জুতো দেখতে এসেছি বাবার জন্য। বেশিরভাগ জুতোতেই দেখছি সাদা আছে, সাদা আবার নেওয়া যাবে না, সেই জন্য একটু খুঁজতে টাইম লাগছে। তারপর ওখান থেকে আবার বেরিয়ে চলে গেলাম কস্কোতে, কিছু জিনিসপত্র কেনার আছে। ওখান থেকে বেরিয়ে বাড়ি এসে শুরু করেছি প্যাকিং। বোজো এসে দেখে খুব খুশি, ভেবেছে ওর জন্য এত চকলেট আনা হয়েছে। আর ফিরছিলাম যখন একদম স্নোফলও স্টার্ট হয়ে গেছে। স্নোফলের আগে ছোট ছোট দানার মতো ছোট ছোট বলগুলো পড়ছিল তখন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।